ট্রেনে চড়ে অফিসে বা ট্যুরে যাওয়া আর বাড়িতে যাওয়ার সময় হোক না কেন, প্যাসেঞ্জারদের সময় কাটানোর অস্ত্রই হচ্ছে মোবাইল। হোক সেটা মোবাইলে গান শোনা, কথা বলা বা ভিডিও করা, মোবাইল সবার হাতে থাকবেই থাকবে। আর তাই বেড়েছে মোবাইল চোরের সংখ্যাও। 2019 সালে গড়ে প্রতিদিন 66টি মোবাইল চুরি গেছে রেলওয়ে স্টেশন থেকে। যদিও কিছু ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে, আবার কিছু চোর এমনও আছে যারা নিজে চুরি করে নিজের চুরির ভিডিও আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়। নম্বর 1, ট্রেনে মোবাইল চুরির ঘটনা নতুন কিছু নয়, আর গাদাগাদি করেও ট্রেনে যাওয়া আসার ঘটনা বহু পুরনো। আপনারা যারা ভাবেন ট্রেন তো ছেড়েই দিয়েছে আর মোবাইল তো হাতে শক্ত করে ধরেই রেখেছি, তাহলে আর কিসের ভয়, তারা এই ভিডিওটি দেখুন। এই চুরির দৃশ্যটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে। চলন্ত ট্রেনে এই ছেলেটি একজনের হাতে থাকা মোবাইল এমন ভাবে টান দেয় যে সেটি তার হাতে না এলেও ট্রেনের প্ল্যাটফর্মে পড়ে যায়। ব্যাস, তার কাজ এখানেই শেষ, কারণ এরপর সে মোবাইলটি সেখান থেকে তুলে চম্পট দেবে। কিন্তু তখনই যার মোবাইলটি নিচে পড়েছিল সে মোবাইলটি চোরের কাছ থেকে নেওয়ার আশায় ট্রেন থেকে লাফ দেয়, আর তখনই সে ট্রেনের নিচে পড়ে মারা যায়। তাই সাবধান, মোবাইল ও মূল্যবান জিনিস অতি প্রয়োজন ছাড়া বের করবেন না, তা না হলে সামান্য একটা মোবাইলের জন্য আপনার প্রাণটাও যেতে পারে। নাম্বার 2, চলন্ত ট্রেনে চুরি ছিনতাইয়ের ঘটনা নতুন কিছু নয়। অস্ত্রের মুখে যাত্রীর মূল্যবান জিনিসপত্র ছিনতাই হওয়া বা ঘুমিয়ে থাকা অবস্থায় মালামাল চুরি যাওয়া রোজকার ব্যাপার। তবে এবারের চুরির ঘটনা ভারতের এক এক্সপ্রেস ট্রেনে। আমরা অনেকেই আছি যে ট্রেনে কোথাও যাওয়ার সময় ট্রেনের দরজার সামনে এসে গল্প করি বা নিজ স্টেশনের কাছাকাছি চলে আসলে আগে থেকেই ট্রেনের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ি, আর এই সুযোগটিকেই কাজে লাগায় ছিনতাইকারী। এই ভিডিওটি দেখুন। যাত্রীর ব্যাগ সহ মোবাইল ছিনতাই করে চলন্ত ট্রেন থেকে নেমে পড়ল ছিনতাইকারী। গন্তব্য স্টেশনের কাছাকাছি চলে আসায় ধীরে ধীরে চলছে এক্সপ্রেস ট্রেনটি, আর ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে আছেন এক নারী সহ বেশ কয়েকজন। এমন সময় হঠাৎ এক ছিনতাইকারী উঠে এলো চলন্ত ট্রেনে। তার গায়ে জ্যাকেট, মাথায় টুপি, উঠেই দরজার কাছে দাঁড়িয়ে থাকা নারীর হাত ধরে টানতে লাগলো গেটের দিকে। হকচকিয়ে চিৎকার করে উঠলেন ওই নারী। তা দেখে দরজার পাশে দাঁড়িয়ে থাকা বাকিরা নারীকে টেনে ধরলো। এরই মধ্যে ওই নারীর হাতে থাকা ব্যাগ ও মোবাইল ছিনিয়ে নেমে যায় ওই ছিনতাইকারী। মহিলাটির মোবাইল ব্যাগের সাথে সাথে তার জীবনও চলে যেত যদি তার সাথে থাকা লোকজন তাকে ধরে না ফেলতো। নাম্বার 3, যারা ভাবছেন যে আপনি সাধারণ কোচে যাবেন না, এখন থেকে এসি কোচে যাবেন, তাহলে চোরের হাত থেকে রক্ষা পেয়ে যাবেন, তাদের জন্য বলে রাখি এটি আপনাদের ভুল ধারণা। এই ভিডিওটি দেখুন। এখানে চোর চলন্ত ট্রেনের দরজা খুলে এসি কোচের ভেতরে ঢুকে এক মহিলার ব্যাগ সহ মোবাইল নিয়ে দৌড়। তাকে আর পায় কে? তাই বলবো সাবধানতার মাইর নাই। নাম্বার 4, এইবার এই ভিডিওটি দেখুন। চলন্ত ট্রেনে এই লোক ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে মোবাইলে কথা বলছে। তিনি হয়তো ভাবছিলেন রেল স্টেশনে তো তেমন কাউকে দেখা যাচ্ছে না, এখানে চোর আসবে কোথা থেকে। কিন্তু দেখুন, শার্ট প্যান্ট পরা এক ভদ্রলোক তার মোবাইল ছিনিয়ে দৌড় দিল। আসলে এই চোরটি ট্রেনে করেই এসেছে। ট্রেন থেকে নেমে যখন দেখলো ট্রেন প্রায় ছেড়ে দিয়েছে, তখনই সুযোগ বুঝে দরজার সামনে দাঁড়িয়ে কথা বলতে থাকা লোকটির মোবাইল নিয়ে দৌড় দেয়। এই লোকটিকে প্রথম দেখায় কেউ কখনো চোর বলবে না, কেউ ভাবতেও পারবে না উনি চুরি করতে পারে, কিন্তু সেই লোকটি চুরি করলো, তাও আবার মোবাইলের মতো সামান্য জিনিস। আসলে আপনি কখনো কাউকে দেখে বুঝতে পারবেন না যে তার মনে কি আছে, তাই সবসময় সাবধান থাকুন। নাম্বার 5, মোবাইল চোর যে শুধু ট্রেনের বাইরে থেকে মোবাইল চুরি করবে তা কিন্তু নয়। অনেক সময় চোর আপনার সাথেই বসে থাকে, কিন্তু আপনি তা বুঝতে পারেন না, আর সুযোগ বুঝে তারা মোবাইল নিয়ে চলেও যায়। যারা বিশ্বাস করছেন না এমনটিও হতে পারে, তারা এই ভিডিওটি দেখুন। চোর কি সুন্দর এই মহিলার পাশে বসেছিল। মহিলাটি যেই না তার মোবাইল তার পাশে রেখে অন্যদিকে তাকালো, তখনই চোর মহিলার মোবাইল নিয়ে চম্পট। 1 সেকেন্ডের মধ্যে মোবাইল চুরি শেষ। মহিলাটি হয়তো ভাবতেও পারেনি তার সাথে একটি চোর বসেছিল, আর এই পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। নাম্বার 6, শুধু যে চলন্ত ট্রেনের যাত্রীদের মোবাইল চুরি হয় তা কিন্তু নয়। অনেক সময় চোররাও ট্রেনে করে যাওয়ার সময় চুরি করে। কি বুঝতে পারলেন না, তাই তো? তবে এই ভিডিওটি দেখুন। একটি ছেলে চুরি করার সময় তাদের সেই চুরির দৃশ্যটি রেকর্ড করে ফেলে। তারা দেখাচ্ছিল কিভাবে তারা চুরি করে। চলন্ত ট্রেনে যাওয়ার সময় পাশে দাঁড়িয়ে থাকা একজনের হাত থেকে তাদের দলের একজন মোবাইল ছিনিয়ে নেয়, আর এই দৃশ্য রেকর্ড করে একজন। এরপর আবার এটি তারা সোশ্যাল মিডিয়ায়ও পাবলিশ করে। কতটা সাহস আর ক্ষমতা থাকলে এটি করা যায় ভাবুন তো।
নাম্বার 7, চোরেরা অনেক সময় দুই ট্রেনের মাঝেও লুকিয়ে থাকে। কিভাবে? এই ভিডিওটি দেখুন। ট্রেন চলার সময় এক ব্যক্তি ভিডিও করছিল। তখনই এই ছেলেটি তার মোবাইলের দিকে তাকিয়েছিল। যেই না লোকটি ভিডিও করতে করতে ছেলেটিকে পাস করতে নেয়, তখনই ছেলেটি সুযোগ বুঝে মোবাইলটিকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু লোকটি দ্রুত মোবাইলটি ট্রেনের ভেতরে নিয়ে আসায় এবারের মতো মোবাইলটি বাঁচাতে পারে। নাম্বার 8, ট্রেন দিয়ে যাওয়ার সময় আমাদের চোখে পড়ে অদ্ভুত সুন্দর সব দৃশ্য। ইচ্ছা করে এই দৃশ্যের ছবি বা ভিডিও করে এখনই ফেসবুকে একটা স্টোরি দেখ, আর তখনই আসে বিপদ। রাজেন্দ্রনগর ব্রিজের ওপর দিয়ে যখন ট্রেন যাচ্ছিল, তখনই এক ব্যক্তি সেই দৃশ্য ভিডিও রেকর্ড করতে থাকে, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর ট্রেনের দিকে এগিয়ে আসে একটি হাত। তবে তার ভাগ্য ভালো ছিল যে চোর মোবাইল নেওয়ার আগেই তিনি মোবাইলটি সরিয়ে ফেলতে সক্ষম হন। এই ভিডিওটি দেখে বুঝতে পারলেন তো, চোর এমন এক জায়গায়ও থাকে যা আপনি কল্পনাও করতে পারবেন না। নাম্বার 9, বাসে হোক আর ট্রেনে আমরা প্রায় কিন্তু তৃতীয় লিঙ্গের মানুষদের কবলে পড়ি। তাদের মধ্যে অনেকেই আমাদের কাছ থেকে জোর করে টাকা নেয়, এটি সবাই জানি, কিন্তু এখন আপনাদের দেখাবো এরা কিভাবে ট্রেন থেকে মোবাইলও ছিনিয়ে নেয়। এই গ্রুপটিকে দেখুন, এরা মোবাইল চুরি করার জন্যই দাঁড়িয়েছিল। যেই না তারা একটি লোককে দেখলো ভিডিও করতে, সেই তার কাছে এসে মোবাইল নিতে যাবে, তখনই লোকটি বুঝতে পেরে মোবাইলটি ট্রেনের ভেতরে নিয়ে আসে। নাম্বার 10, এইবার এই ভিডিওটি দেখুন। এই ভাই তো আগে থেকেই চুরি করার জন্য রেডি হয়ে দাঁড়িয়েছিল। যেই না এই ব্যক্তি মোবাইল বাইরে বের করে ভিডিও করছিল, তখনই সে আরো সতর্ক হয়ে দাঁড়িয়ে পড়ে। যখন মোবাইলটি তার কাছে গেল, তখনই সে থাবা মারতে হাত বাড়ায়, কিন্তু লোকটি তাড়াতাড়ি মোবাইলটি ট্রেনের ভেতর নিয়ে আসে। অনেক সময় মোবাইল ট্রেনের ভেতর নেওয়ার সময় ট্রেনের জানালায় আটকে মোবাইলটা নিচে পড়ে যায়, আর সেই সুযোগে চোররা মোবাইলটা নিয়ে যায়। আপনার সামান্য অসতর্কতাতেই চুরি বা ছিনতাই হয়ে যেতে পারে আপনার প্রিয় ও মূল্যবান স্মার্টফোনটি। এই ধরনের ঘটনায় কি করণীয়? তথ্য প্রযুক্তি বিশ্লেষকদের পরামর্শ হচ্ছে, ফোন চুরির ঘটনা ঠেকাতে ব্যবহারকারীকে সতর্ক হতে হবে, পাশাপাশি হতে হবে চোরের চেয়ে স্মার্ট। ডলফিন ঘুমানোর সময় এক চোখ খোলা রেখে ঘুমায়, অর্থাৎ আকস্মিক কোনো বিপদ বা আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য সতর্ক থাকে। চলন্ত ট্রেন হোক আর ট্রেন থেমে থাকা অবস্থায় হোক, কখনো মোবাইল বের করে রাখবেন না অতি প্রয়োজন ছাড়া। এছাড়া মোবাইল ফোন ব্যবহারকারীকেও নির্জন পথে বা বিপজ্জনক এলাকায় হাঁটার সময় চোখ কান খোলা রেখেই চলতে হবে। কোনো রেস্তোরাঁর টেবিলে, চা কফির দোকানে মোবাইল ফোন ফেলে রাখবেন না। আর ফোনের মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার, IMEI নাম্বার কোথাও টুকে রাখুন। ফোন চুরি হলেও এই তথ্যগুলো পুলিশের কাছে অভিযোগ জানাতে কাজে আসবে। অনেকেই প্রশ্ন করেন, IMEI কিভাবে জানবো? মোবাইল ফোনের IMEI নম্বর জানতে *#06# ডায়াল করুন। ব্যাটারির নিচে মুঠোফোনের লেবেলে IMEI ও সিরিয়াল নম্বর থাকে। যদি চুরি যাওয়া ফোন চালু হয়, তবে ট্র্যাকিং অ্যাপ্লিকেশন কাজ করে। সাধারণত চুরির পরপরই চোর সেই ফোন বন্ধ করে দেয় এবং ফোন চালু করার আগে ট্র্যাকিং প্রযুক্তিতে বিভ্রান্ত করতে নানান প্রযুক্তি ব্যবহার করে। তারপরও সতর্কতার জন্য বিভিন্ন ট্র্যাকিং অ্যাপ্লিকেশন ইনস্টল করে রাখতে পারেন। এরপর দ্রুত আপনার ফোন সেবাদাতা প্রতিষ্ঠানে সিম কার্ড বন্ধ করতে জানিয়ে দিন। আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার মোবাইল চুরি বা ছিনতাইয়ের ঘটনা জানান। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপির প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।